আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এটা দেখতে পাচ্ছেন, এটা টাইমার মোটর। এটা আমি নন পোস্ট ফ্রিজে ব্যবহার করা হয়। ঠিক আছে, আমি এখন নন পোস্ট ফ্রিজের কিছু ডায়াগ্রাম আমি দেখাইছি, কানেকশন করে দেখাইছি, বাস্তবে কানেকশন করে দেখাইছি। ঠিক আছে, আমি এখানে দেখাচ্ছি যেটা এখানেও আমি এটা ফ্রিজটি তৈরি করা হয়েছে। এই ফ্রিজটা দেখেন, এখানে নন পোস্ট ফ্রিজ তৈরি করা হয়েছে আমাদের। এটা আমরা ট্রেনিং সেন্টারে আমরা তৈরি করেছিলাম নন পোস্ট রেফ্রিজারেটর। এখানে এটা টাইমার লাগাইছি আমরা, এটা নিউট্রাল এবং যেটা লাল এটা আমাদের ফেস। ঠিক আছে, মাঝখানেটা হলো আমাদের কমান্ড পয়েন্ট, মাঝখানেটা ফেস, লালটা হলো আমাদের কম্প্রেসার এবং নীলটা হলো আমাদের হিটার লাইন। ঠিক আছে, এবং যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমার চ্যানেলে যান, RAC বলে লেখা আছে, RACর মধ্যে যান, গিয়ে দেখেন নন পোস্ট রেফ্রিজারেটরের ডায়াগ্রাম, বাস্তব কানেকশন সব কিছু কিন্তু আমি দেখাইছি। তো অবশ্যই ওখানে যান, ওখানে আপনারা দেখে আসেন। তারপরে এখানে আমি কিছু বুঝছি, এখানে দেখেন এই যে রিলের রানিং পয়েন্টে কিন্তু আমার নেগেটিভ সংযোগ হবে। ঠিক আছে, আর এটা আমাদের হিটার লাইন সবুজ, যেটা তারটি আমি ধরে টানছি, এই তারটি হলো হিটার লাইন। তো আমি এখন দেখাবো। দেখেন এই যে ফুল, এটা দেখতে পাচ্ছেন ফ্রিজ, এটা আমরা গিলাস, এটা প্লাস্টিক ধরনের, প্লাস্টিক দিয়ে আমরা বডিটা বানানো হয়েছে। বডিটা বানাই নিয়ে আমরা এখানে এটি ফোম দিয়ে আমরা এই যে চেম্বার টিপা পোর্টার এটা আমরা সংযোগ করেছি। এখানে দেখেন এটি আমাদের ডিফ্রস্ট বা কুলিং থার্মোস্টার যেটাই বলেন। ওখান থেকে একটি তার আমাদের হিটারে চলে এসেছে এবং অপর তারটি, সবুজ তারটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের টাইমারের যে হিটার পয়েন্ট আছে, হিটারের যে লাইনটি আছে সেই জায়গায় সংযোগ হয়েছে। তো আমি হিটার টাইমারের তো ওখানে দেখালাম যে এটা সবুজ তারটি আমাদের হিটারে গেছে, দেখেন হিটারে চলে এসেছে এবং এখানে একটি নিউট্রাল সংযোগ আছে। তো আপনারা ডায়াগ্রামটি না দেখলে বুঝতে পারবেন না যে কেন নিউট্রালটি সংযোগ হয়েছে ওখানে, কের জন্যই হয়েছে। আর এই যে কুলিং ওয়ালটি, এই কুলিং ওয়াল বা থার্মোস্টার, কুলিং থার্মোস্টার, এটা আমাদের যে সাদা ফিল্টার দেখতে পাচ্ছেন ইভাপোরেটরের পাশে, ওই ফিল্টারের সাথে এটা বেঁধে দিতে হবে বা কেবলটাই মেরে দিতে হবে, নয়তো কিন্তু এটা অন না হলে কিন্তু হিটারটি, কুলিং ওয়ালটা অন না হলে হিটার কিন্তু চালু হবে না। ঠিক আছে, আর বিশেষ করে আগে আপনি ডায়াগ্রামটি, আমি বিশেষ করে আপনাদেরকে আমি বলছি ডায়াগ্রামটি দেখুন, ডায়াগ্রামটি দেখলে আপনাদের একদম ক্লিয়ার হিসেবে। তারপরে আমি যে বাস্তবে কানেকশন করলাম, টেবিল পরে নিয়ে সব একটা অংশ কানেকশন করলাম, সেগুলো দেখেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে, এবং এখানে একটি ফ্যান আছে, কুলিং ফ্যান, এবং এটা 2A সুইচ, এই সুইচটি হইল আমাদের 2A সুইচ, মাঝখানে একটা কমান্ড, এক পাশে হইল ফ্যান, এক পাশে হইল আমাদের বাল্ব। এই যে তলায় দেখতে পাচ্ছেন যে বাল্ব, এই যে বাল্ব বা LED লাইট যেটাই বলেন, ওটা আমাদের এখানে এটি বাল্বে গেছে। এই যে ওই পাশে প্রান্ত থেকে বাল্বে চলে গেছে, এক প্রান্ত হইল আমাদের ফ্যানে চলে গেছে। ফ্যান সুইচ, যখন সুইচটি বা অর্থাৎ দৌড়টি আমরা যখন দিব তখন আমাদের ফ্যান চলবে, এবং যখন দৌড় খুলবে তখন আমাদের বাল্বটি চলবে। ঠিক আছে, আমরা যখন দৌড়টা দিয়ে দেবো তখন আমাদের কিন্তু ফ্যান চলবে, আর যখন দৌড় খুলবো তখন আমাদের বাল্ব জ্বলবে। এতটুকুই ফ্রিজের কাজ। এবং ডায়াগ্রামটি আপনাদের বিশেষ করে আমি বলছি, ডায়াগ্রামটি না দেখলে আপনারা সারাদিন, আমি যদি বগর করি সারাদিনও আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, তা আপনারা সবাই আগে ডায়াগ্রামটি দেখুন। আমার এই ভিডিওর শেষে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানেতে আপনারা ক্লিক করে এই প্লে লিস্টটি ক্লিক করুন। ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের RACর ভিডিও। এখান থেকে আপনারা দেখে আসতে পারেন আপনাদের মন মতন, আপনার দরকারি যে ভিডিওটি, সেই ভিডিওটি আপনারা দেখে আসুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।